নমস্কার বন্ধুরা, আমি পাপড়ির রূপকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। গতকাল দুপুরেই বলেছি যে সন্ধেবেলায় দই পাতবো, তো সেই দই পাতার আয়োজনই চলছে। তো দুপুরেই দেখিয়েছিলাম 2 প্যাকেট দুধ জাল দিচ্ছিলাম। এটা আমি এখানে 3 হাতা দুধ নিয়ে নিয়েছি, আর ওই ছোটো ওই চামচের 3 চামচ গুঁড়ো আমুল দুধ ভালো করে দুধের সাথে মিশিয়ে গ্যাসে বসালো দুধের মধ্যে মিশিয়ে আরও ভালো করে ফোটাচ্ছি ওটাকে। এদিকে ক্যারামেল বানিয়ে নিচ্ছি আমি। ওই কাপটার 3 কাপ চিনি নিয়েছি, আর জল নিয়েছি 4.5 কাপ দিয়ে ওটা গ্যাসে বসিয়ে দিয়েছি। ওদিকে ক্যারামেলটা তৈরি হচ্ছে, আর এদিকে দুধটা ভালো করে জাল দিচ্ছি। দুধটাকে অনেক ঘন করতে হবে। 2 প্যাকেট দুধ নিয়েছি, সেটাকে আমার না হলেও কমিয়ে 1 প্যাকেটের থেকে একটু বেশি পরিমাণে রাখতে হবে। এরকমভাবেই দুধটাকে জাল দেবো যাতে অনেকটাই ঘন হয়ে যায়। এদিকে ক্যারামেলটা হচ্ছে, এখানেও আমি এটাকে ভালো করে জাল দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রং চলে এসেছে এর মধ্যেই। তো আরও একটু জাল হবে। রান্না করতে করতেই জানলায় চোখ পড়ে গেল, আর জানলায় চোখ পড়তেই এত অপূর্ব একটা দৃশ্য দেখতে পেলাম যে ওগুলো সব উনুনে বসিয়ে রেখেই আমি দৌড়ালাম ছাদে। কারণ আমি রান্না করতে যেমন ভালোবাসি, তার থেকেও ভালোবাসি এনার রূপ দেখতে। আমি যখনই আমার নজরে পড়ে আমি সব কিছু ফেলে ছাদে চলে যাই, আর আমার ক্যামেরায় এনাকে বন্দি করে রাখি। তো এনাকে দেখে আমার কয়েকটা লাইন মাথায় চলে এসেছিলো, আমি সঙ্গে সঙ্গে লিখেও ফেলেছিলাম। সেটাই একটু শোনাই। তোমার এই রূপ দেখেই মরেছি আমি, এমন করে কেন কাছে টানো আমায়? আমি তো এমনিই তোমার যোগিনী হয়ে আছি। এই দেখো, ভর সন্ধেবেলায় ঘরের কাজ ফেলে ছুটে চলে আসি তোমার চোখে চোখ রাখবো বলে। আমার চোখের গভীরতায় তুমি নিজেকে খুঁজবে, আর আমি খুঁজে চলবো আমার ভবিষ্যতের ঠিকানা। কখন যেন আমাদের মাঝে এসে দাঁড়াবে কালো অন্ধকার, এক মুহূর্তে ভেঙে যাবে চোখের ভাষা পড়ার গল্প কথা। আবারও অপেক্ষায় দিন গোনা, কবে ডাকবে এমনি আপন করে। তো নিচে চলে এসে দুধটাকে জাল দিয়ে নিলাম। এবার যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেটাও মিশিয়ে নিলাম। দেখতে পেলেন যে দুধের রঙটা পুরোই একটু লালচে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটা যখনই দেব একটু ভালো করে টক দইটাকে ছেঁকে নেব, কারণ টক দই থেকে জল বের হয়। তো ওই জন্যই ছাঁকনিতে আমি অনেকক্ষণ ধরে টক দইটাকে রেখে দিয়েছিলাম। এইবার দুধটার মধ্যে টক দইটা মেশাবো। ঠিক আমার বা যখন আপনারা করবেন, দুধের ভেতরে আঙুল দিয়ে দেখবেন যে গরমটা আপনার হাতে সহ্য হচ্ছে কি না। ঠিক সেই সময় গরমটা যখন আপনার হাতে সহ্য হবে তখনই দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে করে দইটা দুধের সাথে ভালো করে মিশিয়ে দেবেন। তারপর যে পাত্রে আপনারা দইটাকে বসাবেন সেই পাত্রে আস্তে করে ঢেলে দেন। আমি দুপুরেই দেখিয়েছিলাম যে আমি এই পাত্রের মধ্যে দইটাকে বসাবো, তো আমি আস্তে করে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটাকে এয়ারটাইট করে ঢেকে রাখবো। তো যদি আপনাদের ঘরে এরকম কাগজ থাকে তাহলে এটা দিয়ে করবেন, নয়তো কাপড়, হালকা পরিষ্কার কাপড় দিয়েও করতে পারেন। আমি কাপড় দিয়েই করি। কাপড় দিয়ে ভালো করে গার্ডার দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে এবার এটাকে বসিয়ে রেখেছি। হাঁড়িটা যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ এটাকে আমি বাইরেই রাখবো। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এবার দেখুন আজকে বের করেছি, সুন্দর আমার দই পাতা হয়ে গেছে। তো আপনারাও যদি চান তো বাড়িতে দই পেতে ফেলুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।